তুমি মানুষটা যে এতটা চালাক তা আমি জানতাম না। যে মানুষটাকে সব থেকে বেশি আপন ভাবছিলাম সেই তো আজ সব থেকে বেশি দূরে ঠেলে দিল। যার বুকে মাথা রাইখা হাজারো স্বপ্ন দেখছিলাম, যার সাথে কথা না হইলে 1 মিনিট থাকতে পারি নাই, সেই তো আমাকে ছাড়া আজ ভালোই আছে। সে তো আমারে মন থেকে ডিলিট কইরা অন্য কাউরে ভরাইছে। কই, আমি তো তোমারে কোনো ক্ষতি চাই নাই। তুমি আমারে এত বড় ক্ষতি কেমনে করলা? তোমার মনে কি একটু মায়া নাই? আরে মায়াবতী, তুমি আমারে ভুইলা থাকতে পারো। কই, আমি তো তোমার আজও ভুলি নাই। তুমি আমারে এমন কইরা ঠকাইবা আমি কোনোদিনও ভাবি নাই। আরে মায়াবতী, তোমাকে ভোলার ক্ষমতা আমার নেই। তোমাকে এতটা ভালোবাসার পরেও তুমি যেটা আমাকে দিয়েছো সেটা ভোলার মতো না। আরে মায়াবতী, তুমি কি ভাবলা আমি মানুষ না? আমার মন নেই, আমার কষ্ট হয় না? এতটা ভালোবাসার পরেও আমি তোমার প্রিয় মানুষ হতে পারিনি। এতটা অবহেলা, এতটা অপমান, এত দুঃখ, এত কষ্টর পরেও আমি তোমার প্রিয় মানুষ হতে পারিনি। আসলে দোষটা তোমার না, দোষটা আমারই। কারণ স্বপ্নটা যে আমি একাই দেখেছিলাম। আরে পাগলি, ভালো তো সবাইকে বাসা যায়, আমি তো তোমার মায়ে বইরা গেছিলাম। তোমার নিয়া হাজার স্বপ্ন দেখছিলাম, তাই তো তোমারে ভুলতে পারি না। আরে মায়াবতী, তোমার অধিকার তো আমাকে হারিয়ে দিয়েছো, কিন্তু আমার উপর তোমার যে অধিকার সেটা সারা জীবন তোমারই থাকবে। মায়াবতী, মায়া এমন একটা জিনিস যা সব মানুষদের জন্য হয় না। তবে যেই মানুষটার জন্য মায়া হয় সেই মানুষটাই তো বুঝে না। আরে পাগলি, তুমি কি ভাবলা? আরে পাগলি, তুমি ভালো থেকো, নিজের যত্ন নিও। ইতিহাস সাক্ষী আছে, যে সবার খেয়াল রাখে তারই একদিন খেয়াল রাখার মতো কেউ থাকে না। হে আল্লাহ, যেটা আমার সাথে হয়েছে আর কারো জীবনে জানি এমনটা না হয়। মায়াবতী, ভালো থেকো।